नमस्कार बंधुरा, क्रिएशन अफ सोनाई यूट्यूब चैनेले तुम्हारे सकल के स्वागत। तो आज के चले नतून एक वीडियो सन्धाने चले मुर्शिदाबाद ही एक गुरुत्वपूर्ण शहर रघुनाथगंजे। और ये रघुनाथगंज शहर जंगीपुर महकुमार अंतर्गत एक गुरुत्वपूर्ण शहर। और ये रघुनाथगंज शहर प्राणकेंद्रे अवस्थित जंगीपुर रोड रेलवे स्टेशन। और ये रेलवे स्टेशन ही बर्तमान जो आधुनिकीकरण काज चलछे सेटाई तुम्हारे सामने तुले धरार जन्ये आशा। बंधुरा, आमी एखन जे जायगाय दाड़िये आछि सेटी होच्छे रघुनाथगंजेर एकेबारे प्राणकेंद्र रघुनाथगंज बस स्टैंडेर काछे फुलतला नामक स्थाने। तो एई जायगाटाय ट्राफिकेर प्रायशई जैम देखते पावा जाय, कारण एई जायगा दिये समस्त मानुषके तादेर निर्दिष्ट गंतव्ये जेते हय। सुतरां जायगाते प्रायशई जैमेर सृष्टि हय। बंधुरा, एखन जे जायगाटा देखछो एटी होच्छे रघुनाथगंज बस स्टैंड। एई बस स्टैंडेर काछेई जंगीपुर महकुमा हॉस्पिटल बा जंगीपुर सुपार माल्टीस्पेशलिटी हॉस्पिटल। सुतरां एई जायगाकार गुरुत्व अनेकटाई बेशी एई अंचलेर मानुषेर जन्य। आर एई रघुनाथगंज बस स्टैंड थेकेई प्राय 2 किलोमीटर दक्षिणे जंगीपुर रोड रेलवे स्टेशन। आज आमादेर गंतव्य ओखानेई। आज तोमादेर सामने तुले धरब जंगीपुर रोड रेलवे स्टेशनेर जे आधुनिकीकरणेर काज शुरू होयेछे तार पुंखानुपुंख चित्र तोमादेर सामनेई तुले धरब। तो बंधुरा, देखतेई पाच्छो आमि जंगीपुर रोड रेलवे स्टेशनेर प्लैटफर्मेर सामनेई चले एसेछि। लेखा आछे जंगीपुर रोड रेलवे स्टेशन, 3 भाषाय बांगला, हिंदी एवं इंग्रेजी। और एटाई होच्छे जंगीपुर रोड रेलवे स्टेशन। आमी आछि एखन 3 नम्बर प्लैटफर्मेर दिके। एई स्टेशनेर प्रवेशेर जन्य दुदिकेई रास्ता आछे। एकटि होच्छे सामनेर दिके अर्थात जंगीपुर रोड रेलवे स्टेशनेर सामनेर भागे, और आरेकटि होच्छे पेछनेर दिके। एखन आमी जेखाने आछि सेटि होच्छे पेछन दिक अर्थात 3 नम्बर प्लैटफर्मेर दिके। और मेन प्रवेश पथ होच्छे 1 नम्बर प्लैटफर्मेर दिके। आमी जेहेतु रघुनाथगंज बस स्टैंड थेके टोटो करे एखाने आसलाम, सेई जन्य आमाके 3 नम्बर प्लैटफर्मे सामने नामिये दिएछे। किन्तु आमी जदि ब्रह्मपुर थेके ओमरपुरे नेमे टोटो धरे आसतम ताहले आमाके 1 नम्बर प्लैटफर्मेर दिके नामातो। तो बंधुरा, देखतेई पाच्छो एटा होच्छे फ्लाईओवर। एई फ्लाईओवरटी 1 नम्बर थेके 3 नम्बर प्लैटफर्म अब्दि आछे। माझे जे 2 नम्बर प्लैटफर्म सेटाकेओ एटा कभार करेछे। तो बंधुरा, देखतेई पाच्छो एखाने 3 नम्बर प्लैटफर्मेर बाइरे किछु कन्स्ट्रक्शने काज चलछे। एखाने जारा श्रमिक भाइयेरा काज करछे तादेर काछ थेके जानते पारलाम जे एइटा होच्छे टिकिट काउंटार। अर्थात 1 नम्बर प्लैटफर्मे जे टिकिट काउंटार आछे सेटा तो आछेई, किन्तु 3 नम्बर प्लैटफर्मेर दिकेओ आरेकटि टिकिट काउंटार होच्छे, कारण एटा दिएओ मानुष यातायात करे। सुतरां तादेर क्षेत्रे एटि एकटा सुविधाजनक पदक्षेप। আর বন্ধুরা, এই জায়গায় দেখতে পাচ্ছ একটা লিফটের কাজ হচ্ছে। এটা কত নম্বর প্ল্যাটফর্ম জানো? এটা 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 3 নম্বর। 3 নম্বর, আচ্ছা। বন্ধুরা, এই যে লিফটের কাজটা হচ্ছে এটা 3 নম্বর প্ল্যাটফর্মের বাইরে, অর্থাৎ এখানে যদি প্ল্যাটফর্ম করা হয় পরবর্তীতে তবে এটি 4 নম্বর প্ল্যাটফর্ম হবে। তো যাই হোক, এইখানেই ফুড ফ্লাইওভার যেটা আছে সেই ফুড ফ্লাইওভারের ঠিক নিচেই একটি লিফটের ফাউন্ডেশন হচ্ছে। তাহলে টোটাল 3টা হবে, একটা হচ্ছে এখানে হবে আর একটা কোথায় হবে? মিডলে একটা, আচ্ছা মিডলে আর একদম প্রথমে হবে। 1 নম্বর প্ল্যাটফর্ম 2-3-এ একটা হবে আর একটা এখানে হচ্ছে। ঠিক আছে, লিফট টোটাল 3টে হবে, একটা এই 3 নম্বরের প্ল্যাটফর্মের শেষে আর একটা 2-3 নম্বর প্ল্যাটফর্মে এবং আরেকটি হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্মে। আর বন্ধুরা, আমি এখন চলে এসেছি জঙ্গিপুর যে রেলওয়ে স্টেশন, তো জঙ্গিপুর স্টেশনেই চলে এসেছি। তো এই জঙ্গিপুর স্টেশনের এটা হচ্ছে 3 নম্বর প্ল্যাটফর্মের দিক। এইখানে এই জায়গাতে হবে একটা টিকিট কাউন্টার, মানে 3 নম্বর প্ল্যাটফর্মের দিক দিয়ে অনেক মানুষ আসে, তাদেরকে আবার 1 নম্বর প্ল্যাটফর্মে ফ্লাইওভার দিয়ে গিয়ে তখন টিকিট কাটতে হয়। তো সেই অসুবিধার জন্যই
মানুষের সুবিধার্থে তিন নম্বর প্ল্যাটফর্মের দিকে একটা টিকিট কাউন্টার করা হচ্ছে। এখানেই তার কাজ চলছে, তোমরা দেখতেই পাচ্ছ ফাউন্ডেশনের কাজ চলছে, বিমগুলোকে ঢালাই দিয়ে ওঠানো হচ্ছে, দেখতেই পাচ্ছ। এই পুরোটা হচ্ছে টিকিট কাউন্টার। এই পুরো ঘেরা যে জায়গাটা, সেই ঘেরা জায়গাতে কিন্তু টিকিট কাউন্টার হচ্ছে। বন্ধুরা, আজকে প্রচণ্ডই বৃষ্টি হয়েছে, তো এই বৃষ্টির কারণে এই যে লিফটের যে ফাউন্ডেশন সেখানে কিন্তু জল জমে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর তাতেই কাজের কিছুটা অসুবিধা হচ্ছে। বন্ধুরা, এটা হচ্ছে জঙ্গিপুর রোড রেলওয়ে স্টেশন। আমি ফুট ওভারব্রিজের ঠিক ওপর থেকেই তোমাদের জন্য ভিডিওটি করেছি, দেখতেই পাচ্ছ পুরো স্টেশনটাকেই দেখা যাচ্ছে। এইটা দিয়ে এই ফুট ফ্লাইওভারের ঠিক এটা সামনের দিক, এটা দিয়ে এক নম্বর প্ল্যাটফর্মে চলে যাওয়া যাচ্ছে। এই জায়গাটায় ঠিক অনেকটাই জিগজ্যাকের মতো, অনেকটাই ঘুরে ঘুরে এক নম্বর প্ল্যাটফর্মে এই ফুট ফ্লাইওভারটা গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। একে বেঁকে ঘুরে ঘুরে এটা নেমেছে। এই সোজা চলে গেছে 2-3 নম্বর প্ল্যাটফর্মে, আর আমি আছি এখন 1 নম্বর প্ল্যাটফর্মে। তো আস্তে আস্তে 1 নম্বর প্ল্যাটফর্মের নিচে নেমে তোমাদের দেখাচ্ছি, এখানেও একটি লিফটের কাজ হচ্ছে। বন্ধুরা, আমি এখন 1 নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি। এই 1 নম্বর প্ল্যাটফর্মে ফুট ফ্লাইওভার যেটা আছে তার ঠিক নিচেই দেখতে পাচ্ছ কিছু ভাঙাচোরা করা হয়েছে। এই জায়গাতেই নতুনভাবে একটি লিফট বসানো হবে, তো তারই এখানে কাজ চলছে। বন্ধুরা, এবার আমি জঙ্গিপুর রোড রেলওয়ে স্টেশনের ঠিক 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে যেটি মেইন গেট সেটা দিয়ে বাইরে বেরিয়ে এসেছি। তো এটি হচ্ছে জঙ্গিপুর রোড রেলওয়ে স্টেশনের মেইন এন্ট্রান্স। এখানে একটি টিকিট কাউন্টার আছে, আর এটি হচ্ছে সামনের দিক জঙ্গিপুর রোড রেলওয়ে স্টেশনের, তো দেখতেই পাচ্ছ। কিন্তু পরবর্তীতে এই এন্ট্রান্সটা পরিবর্তিত হয়ে এই দিকে, এখন যে অংশের ছবিটা দেখছো এই দিকে মেন এন্ট্রান্স হবে, তো তারই এখানেও কাজ চলছে। দেখছো ঘিরে রাখা হয়েছে, এটা লাল ফিতে দিয়ে ঘিরে রাখা হয়েছে, তো এটা দিয়েই মূল প্রবেশপথ হবে জঙ্গিপুর রোড রেলওয়ে স্টেশনের। আর যেটা এখন আছে সেটি পরিবর্তিত হবে। তো বন্ধুরা, জঙ্গিপুর রোড রেলওয়ে স্টেশনের আধুনিকীকরণের যে ভিডিওটি তোমাদের সামনে তুলে ধরা হলো সেটি এখানেই শেষ করছি। আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করো, এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।